नमस्कार आशा कर सको भले कुशले आसे रातिपुवा पाकघर ब्रेकफास्ट बनाय थकार पर आरम्भ करिछो आजिर भिडिओटो एया बनाय आसो मय बीट रूट राइस माने साधारण भावे कबले गले फ्राइड राइस बनाइछो माने भातखिनि भाजिछो लगते बीटर रख दिया कारणे देखिबोले गुलोपिया आरो धुनिया होइसे बेबी बिलाके आसलते एके धरणे खाय खाय एघेमिया एटा माने फूड स्टाइल खाय खाय आमनि पाय जाय आरो खाबनि बिचारे सेकारणे जेतिया प्लेटखन अलगमान कालारफुल देखा पाय तेतिया हेतु खाबले मन करे आरो हेतु बुद्धि बाटा करि मय आलफुलक हेल्दी बस्तुबुर खुआ बीट होल बहुत फुल अफ मिनरल्स और भिटामिने भरपूर ताते आको बेबी इम्यूनिटी स्ट्रंग कर बीटे बहुत सहाय कर बीट तो आम निजर कारण खूब भल कय तेज है बीटर कारण मोर निजर प्रेगनेंसी समय मैं कितना खूब खालों दें हिमोग्लोबिन हम कारण डालिम और बीट और इफे आलफुलको खुआ चेस्टा करूँ तेल मिली लेटेरा पेटेरा कर खा कारण निजे खा भल पाए चामुचे खाने शिकसे लाहे लाहे और बटित अलमान दी पिछर खि मैं तक भल्क खुआ फ्रेशबिन खाए भल पाए सेजिया भेजिटेबल देखा पाले भल पाए दुएट भेजिटेबल इतना ब्रेकफास्ट कर एघंटा मान पास एकदम एक्जेक्टलि एघंटा हम लगे तेनवा नए आगे पीछे अलमान ड्राई फ्रूट का क्या खाने दी दूँ पतला और जी बस्तु तो दूँ इतना धरक किशमिश दी आज किशमिश आसे के कजू थे कजू दी दूँ आखरूट आलमंड जी थे तक दी दूँ कि टान टान बस्तु जैसे कजू तो अलमान टान आखरूट आलमंड अलग टान टान बस्तु तो है अलग भांगी दूँ समय थे अकान तय राखी थो दूँ जैसे हजम कर सुविधा है और किशमिश डायरेक्टलिए दी पारि कारण बस्तु तो बहुत लाइट है और किशमिश तक बेसिको दिया है कारण तक खाए भल पाए जी तो टेगा खा भल पाए किशमिश टेंगी फ्लेवर थके देखिसे ना कि धुनिया खा आसे इतना समय हम दोपरिया भात रंधार आज मैं भातर बनम पालक पनीर घर बारी पालें बुटलि आनलते घर बार धनियाओ बुटलि आनलो और गोटेखि एक बइल कर दिल धनिया अलमान दी पालेंगण तो बेसि जी पालक पनीर बनबले गई अलमान समय दस मिनट मान बइल हम दिल बइल हर पास मैं ठंडा पानी ये पालेंखि और धनिया उठा लम आज मैं अपना रेसिपिटो शेयर करम कारण बहुत दिन मैं रेसिपी शेयर करा ना और मोर हाथ पालक पनीर एकदम इजी सहज उपाय बनाऊ और खूब खाने टेस्टी है आज अवश्य मैं अलग मा मसला कम दीम आपल जलकिया व्यवहार करूँ मैं जलकिया व्यवहार नको जीतु मैं आलफुलक खुआम पालेंग प्रचुर परमाणे आयरन थके कैल्सियम थके और विटामिन्स मिनरल्स थके निजे खुआ भल और बेबी कारण ओबियसलि भल एतिया मैं हेकारने पालक पनीर बनबले जा जोगारबूर करिछो मिक्सार ग्राइंडर एटात मैं दि लैछो पियाज आदा नहरु और तार पछते बइल करि रखा ए पालेंखिनि अकमान ठंडा पानी डुबाई राखिछिलो कारणे ठंडा होइ आसिले बइल करिबले चिंता नाइ पालेंखिनि आरो लगते अलपमान धनिया आसे एकेलगे मैं खिनि पिसि लम এইফালে আমার কেরাহী হয়ে গেল গরম ইয়াত গরম হওয়ার লগে লগে মই দি দিম বাটার বাটার ঠাইত আপনাদের তেল ব্যবহার করব পারে কিন্তু বাটার দিলে টেস্টটো অলপ বেশি ভাল হয় খাবলে আর বাটারখিনি গরম হয়ে যাওয়ার পিছত মই দি দিলো কেটামান জিরা জিরাখিনি অলপমান ফুটাই লম বাটার তারপরে যিখিনি পেস্ট বনায় রাখিছিল মই এই গোটেই পেস্টখিনি ঢালি দিম আর ভালকৈ এখিনি ভাজি লম আর যিখিনি মিক্সার গ্রাইন্ডারটো অকমান লাগি আছে সেইখিনিও কিয় নষ্ট করিম সেইখিনি অলপমান পানি মিহলাই ইয়াতে দি দিম এতিয়া দি দিছো অকমান হালধি হালধি দিয়ার পিছত ভালকৈ ভাজি লম তারপর দি দিম ইয়াত মই অলপমান আর মা মশলা যেনে জিরা আর ধনিয়া কইছোয়ে বড় বেশি মশলা ব্যবহার নকরো কারণ মই এখিনি আলফুলক খুয়াব লাগিব আর জলকিয়া মই দিয়া নাই আপনাদের বিচাইলে ইয়াত জলকিয়া এড করব পারে জিরা আর ধনিয়া মই সদায় গুটাকেই কিনি আনো বজারের পৰা আর ঘরতে ড্রাই রোস্ট করে মানে মিক্সার গ্রাইন্ডার গুড়ি করে পেলায় একটা বটলতে ভরাই রাখো কারণ যেটা বস্তু আমি সবজিত জিরা যেটা দিও আমি অলপ পিছত আকৌ ধনিয়া দিওঁ সেইকাৰণে জিরা আর ধনিয়া মই একেলগেই গুড়ি করে থৈ দিওঁ মোৰ কামটো অলপ সহজ হয় আর তারপর ইয়াত দিছো অকমান নিমখ আর গোটেইখিনি মা মশলা দিয়ার পিছত আমার পালেঙৰ পেস্ট ভালদরে ভাজি লম আর এতিয়া মই ইয়াত দি দিম টমেটো সস টমেটো কেচাপ দি দিছো কারণ মোৰ হাতত বিলাহী নাই আজি যদি মোৰ বিলাহী থকা হলে মই বিলাহী পেস্টে মিহলালোহেতেন কিন্তু যেহেতু নাই সেইকাৰণে মই টমেটো কেচাপে দি দিছো নহলে আমার পালক পনিরটোত বিলাহীৰ টেস্ট নাথাকিলে খাবলে বৰটা ভাল নহব তাৰপিছত ভালকৈ ভাজি লম তেনেকুৱাতে সময় হল আলফুলক এটা ফল দিয়াৰ এনে সিজনত এটা কমলা ওলাই আছে কাৰণে প্ৰায় কমলাই দিয়া হৈ আছে আজি এক কমলা হেক হল নাই সেইটো কাৰণে আপেল আৰু অলপমান ডালিম মই গুচাই দিছো তাই যিটো মন যায় দুটাৰ ভিতৰতে খাব বুলিয়ে মই এনেকৈ দিছো অলপ অলপকৈ দুটাই খাব আৰু যি খায় টেষ্টি টেষ্টি চুবাই ল'বা অকণমান আৰু মই আহিলো পাকঘৰলে পাকঘৰ আহি দেখিলো যে আমাৰ খিনি পালেং আমি ভাজি আছো আমাৰ পেষ্টখিনিৰ পৰা তেলটো সেপারেট হৈছে তেলবোৰ এনেকৈ বিৰিঙি আহিছে এতিয়া সময় হ'ল পনীৰ দিয়া পনীৰখিনি মই এনেকৈ চাই এটা শেপত কাটি ৰাখিছিলোঁ এইটো চাইজত আৰু কাটি পেলাই এইখিনি দি দিছোঁ কিন্তু পনীৰটো পালক পনীৰত ফ্ৰাই কৰি দিলে বৰটা খাবলৈ ভাল নালাগে এনেকৈ কেঁচা কেঁচাকৈ দিলেই ভাল লাগে কাৰণে মই এনেকৈ দিছোঁ আৰু এতিয়া অকণমান ঢাকন মাৰি সিজাই ল'ম
অলপমান দেরি ভাজার পাছত ভাবিলো যে অলপমান গ্রেভি হোক সেইটো কারণে অল্প ইয়াত গরম পানি দি দিম যাতে অলপমান বেশি ইয়াতকৈ গ্রেভিটো বনাম কিন্তু বড় বেশি পানি নিদো যেহেতু দাইল আছে বা অন্যান্য সবজি আছে সেখানে আমার খুব কম পানি দি পেলাই মানে ঠিক গ্রেভি বনাম আর আজি। আর এতিয়া আমার পালক পনির প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে, এতিয়া মানে খালি একটা লাস্ট মানে গার্নিশিং করিম সেইটো হল কাস্তুরি মিঠি। মই প্রায় কাস্তুরি মিঠি ঘর আনি থয়ে দিও আর স্পেশাল কিবা আইটেম বনালে শেষত কাস্তুরি মিঠি দিয়ে দিও কারণ ইমান ধুনিয়া একটা স্মেল উলাই নহয় আর বিরাট ভাল লাগে মানে দেখিয়ে মানে একদম গোন্ধটা পায়ে খাও খাও লাগি যায়। আর দিম অলপমান সানরাইজ গরম মশলা, গরম মশলাটা মানে একবারে শেষত ব্যবহার করো আর ভালকই মানে গ্যাসটা নুমার আগে আগে গরম মশলা দিয়ে পেলায় ঢাকন মারি দিও তো গোন্ধটা থাকি যায় আর খাবলেও বহু সোয়াদ লগা। আপনাদের যদি পালক পনির আমি সদায় মানে বহুতে জানো আর আমি বনায় থাকো বারো পালকর সিজনত পালক পনির কিন্তু মূল প্রসেসত যদি আপনাদের বনাই চা নাই ইমান সহজ পদ্ধতিতে আপনাদের নিশ্চয় এবার ট্রাই করব। মই বারে বারে কই আছো সচাকই বহুত কিন্তু খাবলে এনেকে বনালে টেস্টি হয়। মই ইমানখিনি থিকনেস রাখিছো আর এটা মই গ্যাসটো অফ করে দিম কারণ আমার পালক পনির হয়ে গেল রেডি। লগতে বনাইছিল এটা এনেকি ফুলকবি উলকবি গাজর মটরের মিক্স সবজি কিন্তু এইবিলাক যিমান সবজি বনালো মই কিন্তু দাইল থাকিলো একো নাখাও খালি ভাতখিনিত প্লেন রাইসত এনেকৈ পালক পনিরটো লৈ লম আর গরমে গরমে খাম। উফ কি যে টেস্টি লাগে না খাবলে, এটো একদম মোৰ মানে ওয়ান অফ দ্য ফেভারিট ফুড। আর আলফুলকো আজি মই পালক পনির আর ভাতে খুৱাম। এয়া হল গধূলি সময়ের কথা, গধূলি সময় কিন্তু কিবা একটা ছটপটা কিবা একটা স্পেশাল খাবলে মন যায় হয় নাই, সেই কারণে আজি মই বনাম মোমো। মোমো বনাবলে মই এয়া লৈছো আটা, যেহেতু ঘরতে বনাইছো হেলদিয়ে বনাম, ময়দা নলৈ আটা লৈছো, অকমান দিলো মই নিমখ আর তারপর দি দিম এই যে পালেঙর পেস্ট রাতেপা বনাইছিল নয় মই পালক পনির বনাবলে মানে দুপরিয়া সময় তারে অলপমান পেস্ট হয়ে দিছিল আর এইখানে মই আটার সঙ্গে এনেকৈ ভালকৈ মথি পেলায় ডোটো বনাই লম। আর মোমো বনাবলে হয়তো বহুতে জানি মোমো বনাওতে একদম রুটি বনার নিচিনা কোমল হব নালাগে, ডোটো অকমান টান টান হব লাগে, সেগুলি বহুত টানো নহয় আর অলপমান একবারে কোমলো নহয় একবারে টানো নহয় তার মাজত হলে মানে ভাল হয়। আমার মোমোর ডোটো রেডি হয়ে গেল, অকমান রেস্ট করব দিছো আর তেতিয়ালে আমি বনাই লম মোমোর ভিতর যে ফিলিং স্টাফিং খিনি কারণে আমি রেডি করে লম। তার কারণে কেরাহী তেল গরম হওয়া দিলো মই নহরু কেইফুটামান আর কেঁচা পেঁয়াজ, পেঁয়াজ আর নহরুখিনি ভালকৈ অলপমান কেঁচা গন্ধটো যোৱা লাগে ভাজি লম। তারপর ইয়াত দি দিম মই ভেজিটেবলস, ভেজিটেবলসের ভিতর মই ব্যবহার করছো অকল বন্ধাকবি আর গাজর, অন্য একো সবজি মই দিয়া নাই, আপনাদের বিচারিলে দিব পারে কিন্তু এই দুটাই বেশি নিলে মোমোর লগত, সেকারণে মই একটাই দিছো। অলপমান দি দিম সোৱাদ অনুসারে নিমখ আর অলপমান দিম জালুকর গুড়া, যেহেতু মই একটু হেলদি মোমো বনাই আছো আলফুলকো খুম তার কারণে মই জলকীয়া ব্যবহার করা নাই, আপনাদের বিচারিলে দিব পারে বা জালুকর গুড়াও অলপমান পরিমাণ বহাব পারে, মই অবশ্যই অল্প কম করে দিছো নহলে আলফুলে আকো পুড়লে না খাব যে সেইকারণে। আর ভালকৈ এটা ধুনিয়াকে গোটে বস্তুখিনি ভাজি লম, ভাজোতে খালে একটা বস্তু মন দিব লাগিব বন্ধাকবির পৰা পানি উলাই আর গাজরের পৰাও পানি উলাই সেইটো কারণে পানিবোৰ যাতে একেবারে শুকাই যায় তার কারণে ভালকৈ ভাজি লব লাগিব, একদম ড্রাই হব লাগিব, তেতিয়াহে মোমো মানে আমি বনাওতে স্টাফিংটো ভরাওতে আমার সুবিধা হব, নহলে অল্প পানি পানি হয়ে থাকলে খাবলে ইমান ঠিক নালাগিব। আলফল দুপরিয়া ভাত পানি খাই শুয়েছিল আর সেই সময়খিনিতে মোমোর স্টাফিং রেডি করে আসিল আর এইখিনিতে দেখিছে না এই আমার ছাজনী শুই উঠিলে আর শুই উঠার লগে লগে তাই বহুত কাম করে নহয় আমার বাইদেউ কাম করবলে লাগি গল, তাইও এনেকৈ সরু সরকে রেডি করে আছে দেখিছে না ইমান অকমান অকমান তাই রেডি করে দিছে আমার। আর এনেকৈ আমি এতিয়া লুচিবোৰ বেলি আছো মানে মোমোর কারণে বেলি আছো আর ফলে দিদি অবশ্যই হেল্প করে আছে কারণ যেহেতু আলফল উঠি গল সেইটো কারণে আলফলকো এজনী চাব লাগিব, দিদিকে বেলিব করো আর মই আলফলক চাই আছো এইফালে ও মা আলফলে দেখিলে না কি করলে এইবরে তাই কাম, সেখানে তাই শুই থাকতে আমি পরাপক্ষ বস্তুবিল রেডি করো। আর এয়া আমার হয়ে গেছে অলমোস্ট, এটা মানে ডাইনিং টেবিললে যাও আর স্টাফিংখিন ভরাই যাও পারিছা দে আর বেশি লওয়া চাও দিয়া মোক আলফুলে বনাইছে। আজিকালি যে ইমান ধুনীয়া ধুনীয়া মোমো ষ্টাইলবোৰ ওলাইছে শেপবিলাক ইমান ধুনীয়াকৈ দিয়ে বহুতে ইউটিউবত দেখা পাওঁ, অৱশ্যে মই সত্যযুগৰে পৰাই একেটা ষ্টাইলে জানো, মই এইটোতে বনাওঁ কাৰণ সকলোতকৈ সহজ মানে শ্বেপ দিয়াত মোমোৰ চাগে এইটোৱে হয়। আলফুলে মাজে মাজে আহি আমনি কৰি আছে, মাম্মা মামা কৈ আছে, আচলতে ইভিনিং সময়ত শুই উঠিছে কিবা এটা খাবৰ হৈছে কিন্তু মই যদি তাইক এতিয়া কিবা এটা বেলেগ খাব দি দিওঁ তাই মোমো নাখাব, আৰু মোমো মই তাইৰ ওপৰত ধ্যান ৰাখিয়ে এনেকৈ হেলদিভাৱে বনাইছোঁ, পালেঙৰ ৰস দি মেলি আটাৰে বনাইছোঁ। আর এই মোমো স্ট্যান্ডটা যে আমার বহুত পুরোনা, এই মোমো যেটা উলাই মানে প্রথম প্রথম খুব প্রচার হয়েছিল এইফালে মানে বেশি চলা হয়েছে আর তেতিয়াই কিনা
টেনটেন এইফালে আমার মোমো হয়ে আছে রেডি, একবার লাস্টরত পানি আছে আর বাকিকিটার দহটা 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 করে 30টা মোমো আছে। মানে না জানো আলফুলে কিমান খাব না খাব, কিন্তু যেটা আমি রেস্টুরেন্টলে যাও বা বাইরত খাও তো আমার দিলে আক মোমো খুব ভালকে খায়। আজি আগে হেলদি মোমো কিমান খাব মানে না জানো, খালেই হয় আর আজি ঘর আলফুল জন্মার পাশে কিন্তু ফার্স্ট টাইম বনাইছো মোমো। এইফালে আমার মোমোবিল দেখিছো অলপমান আর সিজিব লাগবে, যেহেতু ময়দার নয় আটার হয়, সিজিবলে অলপমান সময় লাগবে। আর এয়া ফাইনালি দেখিছো আমার মোমো রেডি হয়ে গেল। এটা এখন প্লেটত এনেক উলিয়াই লৈছো, দেখা তো ভালেই লাগছে। এটা খাবলে বা কেমন হয়েছে এটা খালে গম পাক, আর মানে বারো যি হলেও খামেই আর হেলদি বলে, কিন্তু আলফুলে খালে হয় বলে ভাবিছো। আর ফলে আমার রেডি হয়ে গেল গরম গরম মোমো, একদম ধোঁয়া। আলফুলে খাইছে দেখুন, খাই বেয়া পোৱা নাই। আপোনালোকৰ ল'ৰা ছোৱালীৰ যদি ঘৰত মোমো ষ্টেণ্ড আছে বা মোমো ষ্টেণ্ড নাথাকিলেও মোমো বনাব পাৰি, আপোনালোকে ট্ৰাই কৰি চাবচোন দেই। আলফুলে দেখোন ভালেই পালে খাই, আপোনালোকেও বনাব আৰু মোক কমেণ্ট ছেকশ্যনত ক'ব যে মোৰ এই বুদ্ধিটো কামত আহিলে নে নাই। আজিৰ দিনটোত বহুতখিনি অলপমান হেলদি বস্তু ইটো সিটো খোৱা হ'লেই বাৰু, সেইকাৰণে মই পৰাপক্ষত চিন্তা কৰোঁ যে দিনটোত মই তাইক দুটা তিনিটা হ'লেও মানে হেলদি বস্তু যাতে তাইক পেটত মানে দিব পাৰিছোঁ, মই খুৱাব পাৰিছোঁ, তাৰ কাৰণে বিভিন্ন ধৰণৰ ষ্টাইল ট্ৰাই কৰি থাকোঁ। অৱশ্যে মাকবিলাকৰ বহুত মানে ধৈর্যও লাগে বেবীক খাবলে, আর বহুত মানে কষ্ট করব লাগা হয়, নহলে বেবীবিলাকে না খায় আর সময়ও লাগে দেই। সেকারণে মোর অলপমান হেল্পার আছে, দিদি আছে কারণে বা ঘরের বাকি মেম্বার্স আছে কারণে পারো আর, কিন্তু অকলহরিয়া মানুষের হয়তো অলপমান কষ্ট হবে কারণ বেবীক চাবও লাগে বনাবও লাগে। তথাপিও চেষ্টা করব যাতে দুই একটা বস্তু বেবীর পছন্দ অনুসারে খুব পারে, আর দিনটোত এনেকৈ নহলেও বেলেগ প্রকারে হলেও হেলদি বস্তু যাতে বেবীয়ে খাব পায়। এয়া হল ৰাতিৰ ডিনাৰৰ কথা। মই আলফুল হাই পাই আছে, কেতিয়াবা তাই ইভিনিং সময়ত মই তাইক হেভি খুৱাওঁ সদায়, কাৰণ তাই প্ৰায়ে 8টা 8:30 শুয়ে যায়। আৰু যদি সাৰ পাই থাকে তেতিয়াহে তাইৰ কাৰণে বুলি স্পেচিয়েলি ডিনাৰ বনাবলগীয়া হয়, নহ'লে বনাবলগীয়া মোৰ প্ৰায়ে নহয়। এয়া মই তেল গৰম হোৱাত দিলোঁ অকণমান পিঁয়াজ আদা নহৰু ধনিয়া থেতেলিয়াই থৈছিলোঁ, তাকে অলপমান ভাজি লৈছোঁ। আৰু মগু অলপ আছিলে দিনতে তিয়াই ৰখা, তাকে বইল কৰিলোঁ। আৰু এতিয়া অলপমান এইখিনি পিঁয়াজৰ সৈতে ভালকৈ ভাজি হালধি নিমখ দি ঘুগুনি নিচিনাকৈ অলপ বনাই দিম। আৰু এখন ৰুটি বনাইছোঁ এইফালে তাইৰ কাৰণে আৰু এখন ৰুটি মোৰ কাৰণে, মই যিহেতু মোমো খালোঁ এতিয়া মই এখন ৰুটিয়ে খাম আৰু ডিনাৰত, আৰু আলফুলৰ কাৰণে এখন ৰুটি। তাই ইমান ভাত খাই ভাল পোৱা ছোৱালী নহয়, তাতে তাই আজি দুবাৰ ভাত খাইছে, ৰাতিপুৱা ফ্ৰাইড ৰাইচ খাইছে, দুপৰীয়া সময়ত পালক পনীৰৰ লগত ভাত খাইছে। এয়া ৰেডি হৈ গ'ল আমাৰ কাৰণে বনাবলৈ আছে, প্ৰথমতে আলফুলটো ৰেডি কৰি খুৱাই লওঁ। তেতিয়াহ'লে আজি ভিডিঅ'টো ইয়াতে সমাপ্ত কৰিছোঁ, নতুন ভিডিঅ'ৰ সৈতে পুনৰ লগ পোৱাৰ প্ৰতিশ্ৰুতিৰে আজিলৈ টাটা বাই বাই।